ভয় আছে কিন্তু আপনি কিন্তু হালায় দেখতে পারবেন, ঠিক আছে? ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে? আপনি ফালায় দেখতে চেক করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা দেখেন আচ্ছা আচ্ছা অনেক চওড়া দেখেন। আচ্ছা এটা ডিপ অংশ, এটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ দেখেন অনেক চওড়া, অনেক পাশ। আচ্ছা আচ্ছা দেখছেন নিচের ফ্রিজটা আপনার দেখেন ভিতর অংশটি দেখাই পুরো 50-50, খুবই সুন্দর কিন্তু এই ফ্রিজ। হ্যাঁ খুবই চমৎকার। যদি আপনাদের বাজেট থাকে এই ফ্রিজগুলি নিয়েন, আমার কাছে মনে হয় যে আপনাদের 10-15 বছরে ফ্রিজ আর হাত দেওয়া লাগবে ভাই। 10 বছর তো গ্যারান্টি দেওয়া আছে, 20 বছর আল্লাহর রহমতে কোনো এটা কোনো হাত দেওয়া লাগবে না। ব্লু কালারের ভিতরে এই চমৎকার আরো সুন্দর। এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন, এটাও কিন্তু দাম কম আছে। এটাও 262 জিডি মডেল, ব্লুর ভিতরে সাদাটা ফুল দেওয়া, খুবই চমৎকার অসাধারণ। ভিতর অংশটা একটু দেখাই, দেখেন এই দেখেন অনেক জায়গা, পুরো 50-50, অনেক জায়গা পুরো 50-50 দেখছেন। রনি রহমান ভাই, যারা একটু বড় চওড়া ফ্রিজ চাচ্ছেন যে ভাই আমার একটা নতুন কালারের নতুন ব্ল্যাক এর ভিতরে ফুল চাচ্ছি, আবার 2024 এর হইতে, হ্যাঁ 24 হইতে হবে, তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের একদম শেষ দিক দিয়ে ফুলটা আসছে। ফ্রিজটা অনেক প্রিমিয়াম, অনেক চমৎকার। এটার ফ্রিজটা একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন তো কোন দিকে কমতি আছে ফ্রিজটা, উপরেরটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। আপনার এক কথায় এই ফ্রিজ নিলে আপনার আশা করি কোনো ডিপ লাগবে না। সামনে যেহেতু রমজান চলে আসছে, এমনকি আপনার চলে আসতেছে আবার কুরবানি, হ্যাঁ আপনার এক্সট্রা কোনো ডিপ কেনার কোনো প্রয়োজনই নাই। দেখেন এই দেখেন জায়গা দেখেন এখানে, বলেন একটা ডিপ ফ্রিজ আপনি এর ভিতরে ভরে রাখতে পারবেন। দেখছেন আমি কিন্তু প্রায় 6 ফিট থেকে 1 ইঞ্চি কম আর কি। আপনি দেখেন আমার থেকে বড়, পুরো আমি কিন্তু ঢুকে গেছি ফ্রিজের ভিতরে, ঠিক আছে? অনেকে কষ্ট করে একটা প্রোডাক্ট কিনে, তা আমি চাবো যারা রিজনেবল প্রাইসে কিনতে চান অবশ্যই আমাদের শোরুমটা একবার হলে ভিজিট করবেন, যেহেতু আমরা সেবা দেওয়ার জন্য আপনাদের আছি সবসময়, আল্লাহর রহমতে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? সবচেয়ে বড় শোরুম, এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সুপরিচিত পারভেজ ভাইকে। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাইয়ার জন্য একটা ফ্রিজ কিনবে, জি অবশ্যই, ইলেকট্রনিক্স এর ধরেন টিভি কিনবে, সো আপনার ভীষণ পণ্যের উপরে আপনি অফিশিয়াল ভাবে কি কি অফার করছেন? আমাদের এই শোরুমটা থেকে আমাদের যে আমি আমাদের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা মিরপুর কালসি মোড়, কালসি বাস স্ট্যান্ড থেকে পূর্ব সাইডে আমাদের ভীষণ একটা অফিসিয়াল শোরুম, বিশাল বড় সাইনবোর্ড আছে, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এরপরে আপনার যে অনেকে বলতে পারবেন যে ভাই আপনার যে অফিসিয়াল শোরুমটা কি, এটা প্রমাণটা কি? সেই ক্ষেত্রে আমাদের প্রথমে কিন্তু আপনি ক্যাশ কাউন্টার পিছনে দেখতে পারবেন আমাদের লাইসেন্স গুলো সব ঝুলানো আছে, হ্যাঁ অথরাইজ যে অ্যাওয়ার্ড গুলো আছে সবগুলো কিন্তু ঝুলানো আছে। এছাড়া আপনি দেখবেন যে ভীষণের এই জায়গায় প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভীষণের প্রোডাক্ট, এছাড়া অন্য কোনো প্রোডাক্ট পাবেন না। আপনি শুধু ফ্রিজেই না, আপনি এই জায়গায় দেখেন যত হোম অ্যাপ্লায়েন্স আছে, এসি আছে, গরমের বন্ধু এসি, এরপর আপনি দেখেন এই জায়গায় দেখেন টেলিভিশন, আপনার প্রত্যেকটা মডেল একটা একটা করে ডিসপ্লে করা আছে, হ্যাঁ একদম অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ডিজাইনটা, প্রত্যেকটা মডেল। এমনকি আমাদের ভীষণে যতগুলো ইলেকট্রনিক্স আইটেম আছে প্রত্যেকটা কিন্তু আমাদের সব থেকে নিতে পারবেন আপনি একদম হোলসেল প্রাইসে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম হোলসেল প্রাইসে। তো সামনে যেহেতু রোজা, আমরা রোজার আগে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি, দেন আপনি এই ফ্রিজ গুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে নিতে পারবেন। কারণ আমাদের বাংলাদেশে কিন্তু দেখা যাচ্ছে যখন যেটার দেখা যাচ্ছে চাহিদা বেশি, ওই সময় কিন্তু দামটা বেড়ে যায় তাড়াতাড়ি। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ 100% কপার কন্ডেন্সার আর 600 গ্যাস, এনার্জি সেভিং, এমনকি ফুড গ্রেড প্লাস্টিক মেটেরিয়াল ইউজ করা, যেটা আপনার খাবার কোনো দুর্গন্ধ আসবে না। 142 জিডি মডেল, 5 স্টার এনার্জি রেটিং, আর 600 গ্যাস, এনার্জি সেভিং, এমনকি ফুড গ্রেড প্লাস্টিক মেটেরিয়াল ইউজ করেছে। আমি ভিতর অংশ একটু দেখাচ্ছি, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার, অনেক জায়গা অনেক গভীর, দেখেন খুবই চমৎকার। এমনকি ডোরে দেখেন খুবই চমৎকার পকেট দেওয়া আছে, দেখেন অনেক চমৎকার পকেট দেওয়া আছে, খুবই চমৎকার। এমনকি দেখেন নিচে একটা ডিজিটেবল ডোরটা বক্সটা দেখেন খুবই চমৎকার, একটা গ্রাফিক্সটা দেখছেন ভাই খুবই চমৎকার। এমনকি এটা তো পুরো গ্লাস ডোর ভাই, গ্লাস ডোর। আমরা দেখেন ডিজাইনটা দেখেন, একটা গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, একদম ফুড়ে উঠছে, খুবই চমৎকার ব্লুর ভিতরে কালারটা। তাই আমাদের এই ফ্রিজটা কিন্তু আর 600 গ্যাস ইউজ করা আছে এবং ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, যেটা আপনার খাবার দুর্গন্ধ আসবে না। এমনকি বিদ্যুৎ সাশ্রয়ী। আপনি বিদ্যুৎ সাশ্রয়ী কে দেন কিভাবে বুঝবেন? আপনি জায়গায় লেখা আছে 65 থেকে 70 ওয়াট, তার মানে আপনার সর্বোচ্চ 70 থেকে 80 টাকা বিল আসবে মাসে। হ্যাঁ তার মানে আপনি দেখেন কত টাকা বাঁচতে আছে। আপনি অন্যান্য কোম্পানির ফ্রিজ ইউজ করলে দেখা যায় 400-500 টাকা বিল আসে, সেক্ষেত্রে আমাদের ভীষণ ইউজ করলে আপনার মাত্র বিল আসতেছে কত? 70 থেকে 80 টাকা। এবং কি 5 স্টার এনার্জি রেটিং, এনার্জি সেভিং লেখা আছে, দেখেন আপনি ডাইরেক্টলি এনার্জি সেভিং কিন্তু লেখা আছে ভাই, হ্যাঁ লেখা দেখে নেবেন। এমনকি স্টেবিলাইজার কিন্তু বিল্ডিং করা আছে ফ্রিজের সাথে, আপনি আলাদা কোনো স্টেবিলাইজার লাগানোর প্রয়োজন নাই। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 28500 টাকা, আপনি আমার শোরুম থেকে নিলে একদম রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 22800 টাকা। হ্যাঁ এই ফ্রিজটা নিয়ে পারচেজ করতে পারেন। 22800 টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। জি এই ফ্রিজটা দেখাচ্ছি, দেখেন উপরে ডিপ অংশ, নিচের নরমাল অংশ দেখেন। আচ্ছা এটাও কিন্তু মোটামুটি ছোট না ফ্রিজ, কিন্তু এটা বড়, অনেক চড়া আছে, জায়গা আছে ভাই, প্রচুর জায়গা, দেখেন প্রচুর জায়গা ফ্রিজ। হ্যাঁ এটা কিন্তু 175 আপনার গ্লুজ বলের মধ্যে 175 লিটার, ঠিক আছে? আর বাইরের গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার। দুইটা ফ্রিজ কিন্তু একই ফ্রিজ, এবং দুইটা কালার কিন্তু দুইটা, হ্যাঁ দুইটার কালার দুইটা, কিন্তু ফ্রিজ কিন্তু একই, ঠিক আছে? তো এই চমৎকার ফ্রিজটা আপনি দেখেন খুবই চমৎকার, অসাধারণ গ্রাফিক্স, এটা দেখেন ব্ল্যাক এর ভিতরে ফুলটার কম্বিনেশনটা খুবই চমৎকার, খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার। তো এই ফ্রিজটা আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি
29,800 টাকা মার্কেট প্রাইস, ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,800 টাকায়। এটা কি 23,800 টাকা? 23,800 টাকা, দুইটা কিন্তু 23,800 টাকা নিতে পারবেন। আর প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি পাবেন ভাই। হ্যাঁ 10 বছরের। হ্যাঁ ভাই, আপনি অনেকেই বলতে পারেন যে রনি রহমান ভাই, আপনারা অনেকেই কিন্তু বলে যে ভাই আমি ফ্রিজটা যেহেতু ঢাকা থেকে পারচেজ করব, আমি সার্ভিসটা গ্রামে কি করে পাবো? হ্যাঁ, যাচ্ছে যদি আমি গ্রামে থেকে আমার বাসার কাছ থেকে শুনতে নিলাম না, এখন সে কি আমাকে সার্ভিস দিবে? ভাই আপনার সার্ভিস কোনো দোকানদার দেয় না, ঠিক আছে? বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা থানায় আমাদের সার্ভিসের লোক আছে। দেন আপনার কোনো ধরনের প্রবলেম হলে আপনি দেন হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, গ্যারান্টি কার্ডে হেল্পলাইন নাম্বার থাকবে, আপনি শুধু কমপ্লেন করবেন ফোন করে, ওটা কিন্তু টুল নাম্বারও ফ্রি, কোনো টাকা কাটবে না। হ্যাঁ, আপনি শুধু দেন আপনার নাম, ঠিকানা, লোকেশন বলে দিবেন, কোম্পানির লোক আপনার বাসায় যে সার্ভিস দিয়ে আসবে। 1 টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি, 10 বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে? 10 বছর গ্যারান্টি আছে। তো এই ফ্রিজটা নিতে পারবেন মাত্র 23,800 টাকা। সেম এই ফ্রিজটাও কিন্তু 23,800 নিতে পারবেন। দেখেন এই দেখেন খুবই চমৎকার, অনেক জায়গা দেখেন একই ফ্রিজ, আপনার কালার চেঞ্জ আর কি। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ডিম ট্রে, আইস ট্রে, খুচুনি, গ্যারান্টি কার্ড, মিরর বুক সবকিছু দেওয়া থাকবে, সবকিছু দেওয়া থাকবে, ঠিক আছে? চমৎকার মিরর ভিতরে একটা ফুল কমিউনিকেশন দেওয়া আছে, খুবই চমৎকার। আপনারা দেখেন এটা গ্রাফিক্সটা দেখেন, খুবই চমৎকার। এক কালার ভিতরে আপনি যদি সামনে দাঁড়ান একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, খুবই চমৎকার, একদম গ্লাস দিয়ে দিয়েছে। আপনি ফ্রিজ নিলে ডিসপ্লেবল ফ্রি পেয়ে যাচ্ছে। হ্যাঁ, খুবই চমৎকার। এটা ভিতর অংশটা দেখাচ্ছি, দেখেন এই ফ্রিজটা কিন্তু সুন্দর। উপরটা ডিপ অংশ দেখেন, উপরটা ডিপ অংশ, এটা নরমাল অংশ, মোটামুটি অনেক সুন্দর, একদম 50-50 ফ্রিজটা। হ্যাঁ, একদম 50-50, খুবই চমৎকার। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই 39,400 টাকা। হ্যাঁ, আচ্ছা, তো আমরা 39,400 টাকা নিচ্ছি না, আমরা একদম রিজনেবল প্রাইসে মার্কেট থেকে আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,500 টাকা। 31,500 টাকা হলে এই ফ্রিজটা চমৎকার ফ্রিজ নিতে পারেন। দেখেন 10 বছর গ্যারান্টি আর 600 গ্যাস এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং, এবং কি দেখেন এই জায়গায় যদি দেখেন 100% কভার কন্ডেন্সার আর ও এসএস রেজিস্ট্রেশন করে, মানে দেখেন আপনি এই জায়গায় দেওয়া আছে। হ্যাঁ, খুবই চমৎকার, এবং কি ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এবং কি স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, ইনপুট পাওয়ার 85 থেকে 90 ওয়াট, এবং কি দেখেন আপনার এই যে ফাস্ট ফ্রিজিং, মানে খুব দ্রুত ঠান্ডা হবে। আমাদের প্রত্যেকটা ফ্রিজে কিন্তু সিস্টেম কিন্তু একই সিস্টেম, এবং কি অ্যান্টি ফাঙ্গাল, যেটা আপনার ব্যাকটেরিয়া মুক্ত রাখবে, এমনকি মরিচা ধরবে না ফ্রিজে, এবং নেট ব্লুম 222, ব্লুজ ব্লুম 229 লিটার। তা মাত্র 31,500 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। জি, এরপর দেখেন এটা আপেল কালার ফ্রিজ আছে, খুবই চমৎকার অসাধারণ একটা ফ্রিজ, আপেল কালার ভাই দেখেন। হ্যাঁ, এইটাও দেখেন আপনার সেম দেন, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি থাকবে, আর 600 গ্যাস, 100% কভার কন্ডেন্সার, এবং ফাস্ট ফ্রিজিং, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা আছে, এবং অ্যান্টি ফাঙ্গাল, যেটা আপনার মরিচা ধরবে না, এমনকি ব্যাকটেরিয়া মুক্ত রাখবে, এমনকি নেট ভলিউম 222, ব্লুজ ভলিউম 229 লিটার, এমনকি স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। হ্যাঁ, তাই ভিতর অংশটা দেখেন দেখেন পুরো 50-50। উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, এবং প্রত্যেকটা ফ্রিজের ভিতরে আপনার ডিম ট্রে, এমনকি আইস ট্রে, এমনকি আপনার খুচুনি লক সিস্টেম, এমনকি প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক আছে। এটার প্রাইস কত? হ্যাঁ, এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা। 38,400 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,720 টাকা। 30,720 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন আপনারা। এরপরে দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ আছে 200 জিডি মডেল। আচ্ছা, 200 জিডি, এটা 200 জিডি মডেল, খুবই অসাধারণ। দেখেন ফ্রিজটা দেখেন খুবই চমৎকার, এটার গ্রাফিক্সটা দেখেন পার্পল ভিতরে খুবই চমৎকার একটা গ্রাফিক্স দেওয়া। আর ভিতর অংশটা আমি একটু কোন রকম দেখাই, দেখেন এটা পুরোটা খোলা যাচ্ছে না যেহেতু ভিতরে আছে, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। হ্যাঁ, এই ফ্রিজগুলি সুন্দর। এটা আপনার খুবই চমৎকার একটা ফ্রিজ, 200 লিটারের ফ্রিজটা। এটা কোম্পানি মার্কেট প্রাইস 36,900 টাকা। 36,900 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 29,500 টাকা। 29,500 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন আপনারা। এরপর দেখেন ভাই রনি রহমান ভাই, আরেকটা যারা একটু ব্ল্যাক চাচ্ছেন, সলিড কালারের ভিতরে, ফুল ব্ল্যাক, একদম সলিড কালারের ভিতরে যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। এটার ভিতরে একটু সাইজ বড় ছোট ভিতরেও আছে, বড় আছে সাইজ ব্ল্যাকের ভিতরে, তারপর চাইলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো এই ফ্রিজটা দেখাচ্ছি 150 জিডি মডেল, আর এটা গ্লুজ ভলিউম 175 লিটার। দেখেন এটা জায়গা দেখেন অনেক, খুবই চমৎকার, অনেক জায়গা থাকবে। হ্যাঁ, এর উপরে ডিপ অংশ, এটা কিন্তু ছোট না, নিচে নরমাল অংশ, অনেক জায়গা আছে, মোটামুটি অনেক জায়গা আছে। যারা ইমার্জেন্সি প্রোডাক্ট দরকার, সামনে রমজান চলে আসছে, তাদের খুবই চমৎকার, তাড়াতাড়ি ফ্রিজটা নিতে পারবেন, ঠিক আছে? তো এই ফ্রিজটা আপনার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 10 বছর গ্যারান্টি আছে, আর 600 গ্যাস এনার্জি সেভিং, 100% ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা। হ্যাঁ, তো এই মার্কেট প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,800 টাকা ফ্রিজটা। 23,800 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। জি, এরপরে দেখেন রনিরন ভাই, আমাদের ফ্রিজে কিন্তু প্রত্যেকটা ফ্রিজ কিন্তু अवेलेबल নিতে পারবেন, আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের শোরুমে সবসময় কাস্টমার থাকে। হ্যাঁ, আমি তো তাই দেখতেছি ভাই। হ্যাঁ, আমি কিন্তু তাই দেখতেছি যে আপনাদের এখানে আসার পরে আপনিও তো প্রায় 1-1.5 ঘন্টা পরে আমার সময় দিলেন। হ্যাঁ ভাই, আপনি সবসময় আসলে আমার সময় উঠা আসে না, কারণ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সেল আছে আমার আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ, কারণ আমার শুধু অনলাইন না, আমাদের সবটা কিন্তু মেইন রোডের সাথে, ঠিক আছে? আমার যে এলাকার একটা সেল আছে আল্লাহর রহমতে, যারা আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি, যেমন দূর দূরান্ত যারা আসে,
যেমন আমরা যে দূরের প্রোডাক্টগুলো দিয়েছি সেটা আমি মনে করি যেটা বোনাস আমার, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু আমি হোলসেল প্রাইসে দিচ্ছি। আমার টার্গেটটা লাভ হচ্ছে, আমার যদি লাভ কম হয়ে থাকে আমার সেলটা কিন্তু 4 গুণ হয়ে যাচ্ছে। ওই যে ওটা দেখান এই যে এখন যে সেল হলো এই যে ফ্রিজ বের করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আল্লাহর আমাদের ভাই এরকম কয়টা দেখো, যদি সারা দিন করে দেখাচ্ছে সারা দিন করে দেখাতে পারবো, ঠিক আছে? আমার দেখানো প্রয়োজন মনে করি না। যে এটা আমি দোকানে আসার পরে সেল হইছে, সো এই ফ্রিজটা আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, তারপর আমরা এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, খুবই চমৎকার একটা মিরর জবা এটা। হ্যাঁ এটা মিরর ভিতরে জবা একটা ফুল দেওয়া খুবই চমৎকার অসাধারণ ফ্রিজটা। এটা দেখেন 217 মিরর এটা ফ্রিজ। হ্যাঁ এটা 10 বছর গ্যারান্টি আছে, আর 600 গ্যাস এনার্জি, 5 স্টার এনার্জি রেটিং এবং ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38400 টাকা ভাই, 38400 টাকা। 38400 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 30700 টাকা। এটা কি 30700 টাকা? একটু দেখেন ভিতরে জায়গাটা একটু দেখেন, খুবই চমৎকার। দেখেন অনেক জায়গা, দেখেন অনেক গভীর। দেখেন ও ভাই জায়গা তো অনেক। এবং দেখেন আপনি যদি ডোরের ভিতরে লক্ষ্য করেন, আপনার ডোরের ভিতরে কিন্তু পকেট দেওয়া আছে, খুবই চমৎকার। এবং এটা তো 2024 এর আসছে, 24 এর মডেল এটা। জি 24 এর মডেল, 24 এর মডেলে ডোরে পকেট দেওয়া আছে। জি খুবই চমৎকার। ভিতরে দেখেন অনেক জায়গা, আপনি তাক দেওয়া আছে 1 2 3 4 চারটা তাক দেওয়া আছে, খুবই চমৎকার জায়গা দেওয়া আছে। হ্যাঁ তাহলে প্রাইসও তো খুব একটা বেশি না। না বেশি না ভাই, মাত্র 30700 টাকা। এত বড় একটা ফ্রিজ দেখেন হলে আপনারা এই ফ্রিজটা কিন্তু নিতে। এরপর দেখেন আপনার অনেক কনফেকশনের যে দোকানগুলো আছে, ব্যাপারে যে ফ্রিজগুলো চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। দেখেন উপরে লাইটিং সিস্টেম আছে এবং কি ভিতরেও কিন্তু লাইটিং সিস্টেম আছে। আপনি যদি সামনে এসে দেখেন বুঝতে পারবেন। এই দেখেন দুনো পাশে কিন্তু এলইডি লাইট দেওয়া আছে। হ্যাঁ এরপরে এই জায়গায় আপনার পাওয়ারটা কন্ট্রোল করতে পারবেন। এবং এটা তাক দেওয়া আছে কয়টা দেখেন, 1 2 3 4 5 6 6টা তাকের ভিতরে অনেক প্রোডাক্ট রাখতে পারবেন আপনি। মানে আপনার সব কোম্পানি, আমরা কোনো বাধা নাই, কারণ যেহেতু আপনি নিজে কিনে নিছেন, আপনি যে কোনো কোম্পানি প্রোডাক্ট সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ কিন্তু ভীষণ ব্র্যান্ডিং করা আপনারা দেখতে পাচ্ছেন, আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম ফ্রিজ। তো এটার প্রাইস কত আসবে? তো ভাই এটা কোম্পানি মার্কেট প্রাইস 56600 টাকা। হ্যাঁ 56600 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 46400 টাকা। এটা কি 46400 টাকা হলে আপনারা এই ফ্রিজটা কিন্তু নিতে পারবেন। জি আচ্ছা তারপরে এই দেখেন আরেকটা, যে যারা একটু বড় চড়া পাশ চাচ্ছে, যে ভাই আমার বেশি চড়া দরকার, পাশে বেশি লাগবে, যেমন অনেক সময় দেখা যাচ্ছে অনেক ম্যাডামরা আপনার বাড়ির ভিতরে বড়ার সময় নাই, যে ভাই বক্সে ভরে রাখবো না, আমি একদম ডাইরেক্ট পাতিল সহ রেখে দেব। হ্যাঁ তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। দেখেন আচ্ছা আচ্ছা অনেক চড়া। দেখেন আচ্ছা এটা ডিপ অংশ, এটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। দেখেন অনেক চড়া, অনেক পাশ। আচ্ছা আচ্ছা দেখছেন নিচে ডিপ, উপরেটা ডিপ আর নরমালটা দেখেন। আপনার নিচে যে সবজি ভেজিটেবল যে ডয়ারটা আছে, দেন উপরে গ্রাফিক্সটা দেখেন অনেক চমৎকার। এবং ফুডের যে এটা দেওয়া আছে গ্রাফিক্সটা খুবই অসাধারণ। হাইলো, এটা আপনার হাইলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি দেখেন আপনার ডিপের ডোরে কিন্তু আপনার টাকা আছে, পকেট দেওয়া আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন। চাইলে নরমালের ডোরের ভিতরে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। ডিম দেখেন, আপনি ডিম কতগুলো রাখতে পারবেন। দেখেন অনেকগুলো কিন্তু ডিম রাখতে পারবেন। হ্যাঁ তো এই ফ্রিজটা, আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ফুড গ্রেড মেটাল ইউজ করা আছে, আর আমাদের ফ্রিজগুলো অনেক হেভি। আপনি যদি এটা লাত্তিও মারেন ভাঙার কোনো ভয় নাই, ঠিক আছে? আপনি অনেক ফ্রিজার দেখছেন আনতে নিতে গেলে কিন্তু ভেঙে যায়, আমাদের ফ্রিজগুলো ভাঙার কোনো ভয় নাই। এই ফ্রিজটা এই কোম্পানি মার্কেট প্রাইস 47100 টাকা। 47100 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 37700 টাকা। এটা কি এখন 37700 টাকা হলে নিতে পারবে? হ্যাঁ চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। হ্যাঁ মিরর ভিতরে জবা 324 লিটার গ্লুজ ভলিউম এটা। হ্যাঁ এরপরে আমরা আরেকটু ফ্রিজ, যারা একটু ছোট চাচ্ছে তাদের জন্য আরেকটা ফ্রিজ দেখাচ্ছি। দেখেন এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, দেখেন ডিজাইনটা কিন্তু সুন্দর, সাইডের ডিজাইন দেখেন একদম প্রিমিয়াম একটা ডিজাইন, ঠিক আছে? খুবই চমৎকার অসাধারণ। আর এটা গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। হ্যাঁ ফুলটা দেখেন খুবই চমৎকার। আর এটা কিন্তু সাইডে একটা ডিজাইন দেওয়া আছে দেখেন। হ্যাঁ তো এটা বিতংশটা একটু দেখাচ্ছি। দেন পুরো 50-50। ও আচ্ছা দেখেন এটা তো অনেক জায়গা ভাই, অনেক চওড়া। দেখেন আপনি যদি পুরো আটালি দেন পুরো হাতটা চলে যাবে। দেখেন খুবই চমৎকার, অনেক চওড়া, এটা অনেক জায়গা আছে, ঠিক আছে? এবং কি ডোরের ভিতরে কিন্তু দুইটা পকেট দেওয়া আছে। এবং নরমালি কিন্তু আপনার পকেট দেওয়া আছে অনেকগুলো। আপনি ডিমের যে দেন, আপনি ডিম কতগুলো রাখতে পারবেন, হ্যাঁ যতগুলো মন চায় রাখতে পারবেন। এটার প্রাইস কত আসবে? এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 43500 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34800 টাকা। এটা কি 34800 টাকা হলে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। জি তারপরে আমরা এখানে একটা রক্তজবা দেখতে পাচ্ছি, আরেকটা দেখতেছি। দেখেন এটা হলো কদম ফুল বলা হয়, খুবই চমৎকার অসাধারণ। এটা কিন্তু পলি এখনো খোলা হয় না, পলি খোলা হয় না। এই দেখেন এটা কিন্তু পলি আছে। হ্যাঁ এইটা লাল, এই যে এটা কিন্তু সেম কালারটা হবে। আমরা অনেকে মনে করে যে ভাই কি রে ডোর নিচে এক কালার, এটা উপরে আরেক কালার নাকি? আচ্ছা আচ্ছা না, এটা আপনি খুলে নিতে পারেন, ঠিক আছে? তো এটা খুবই চমৎকার 42 জিডি মডেলের। এটা আপনার খুবই অসাধারণ একটা ফ্রিজ। এটা গ্লুজ ভলিউম হলে আপনি 255 লিটার। হ্যাঁ এটা ভিতর অংশটা দেখাই। দেখেন উপরেরটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। দেখেন এগুলি প্রত্যেকটা ফ্রিজ হলো 2024 এর মডেল। আর আপনারা 2024 এর মডেল চিনবেন কেমনে? এই যে দেখেন ডিপে হলো আপনার পকেট থাকবে, আপনার ডিপে পকেট থাকবে, নরমাল পকেট থাকবে, খুবই চমৎকার। এবং কি ভেজিটেবল আপনার যে বক্সটা আছে দেখেন খুবই চমৎকার, উপরে গ্রাফিক্স দেওয়া আছে ফুডের। হ্যাঁ
আপনার পুরো 50-50 আপনি দেন পুরো হাত ঢুকে যাবে, দেখেন অনেক জায়গা, অনেক চওড়া, 1 2 3 4টা তাক আছে, খুবই চমৎকার, অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঁ, নিচে দেখেন অনেক জায়গা, অনেক গভীর, অনেক চওড়া। এটার প্রাইস কত আসবে? তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 39,700 টাকা ভাই। 39,700 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,760 টাকা। এটা কি 31,760 টাকা? হ্যাঁ, 31,760 টাকা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। ঠিক আছে, আচ্ছা। এরপর দেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 238, যারা নিচে ডিপ পছন্দ করতেছেন, আচ্ছা, যারা নিচে ডিপ চাচ্ছেন তারা তাদের জন্য চমৎকার ফ্রিজটা থাকবে। ড্রয়ার ফ্রিজ এটা কিন্তু নিচে আপনি নিচে ড্রয়ার কিন্তু আপনার নিচে ডিপে কিন্তু ড্রয়ার হবে। হ্যাঁ, 4টা ড্রয়ার আছে, চাইলে আপনার ইচ্ছা করলে আপনি ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, আবার ড্রয়ার দিয়েও ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা উপরেটা নরমাল অংশ আর নিচেটা ডিপ অংশ। হ্যাঁ, আচ্ছা, অনেক চমৎকার। তো এটা কিন্তু আপনার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 10 বছর গ্যারান্টি আছে আমাদের, এমনকি 8600 গ্যাস এন্ড সেভিং, 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল এবং 5 স্টার এনার্জি রেটিং। হ্যাঁ, আচ্ছা। এই ফ্রিজটা মার্কেট প্রাইস 39,400 টাকা। 400 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,500 টাকা। 31,500 টাকা। 500 টাকা হলে আপনি 31,500 টাকা চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। হ্যাঁ, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি পদ্ম ফুল। জি, এটা কিন্তু অনেক চমৎকার, অনেক চমৎকার একটা ফ্রিজ। আপনি পদ্মগুলো দেন, আপনার 3টা ফুল আছে, একটা কলি আছে, 2টা ফুল, খুবই চমৎকার, অসাধারণ। হ্যাঁ, আর এই ফ্রিজটা কিন্তু আপনার 240 জিডি মডেল, আর এটা হলে আপনার গ্লুজ ভলিউমটা 248 লিটার। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু স্টিলের বিল্ডিং করা আছে। হ্যাঁ, এবং কি ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এবং কি 100% কভার কন্ডেন্সার, আর 600 গ্যাস ইউজ করা। আপনি খাবার কোনো দুর্গন্ধ আসবে না, এবং কি খাবারটা একদম সতেজ থাকবে। হ্যাঁ, এবং দেখেন আপনার এই যে ফুড গ্রেড প্লাস্টিকটা কিভাবে চিনবেন, আপনি দেখেন এটা যখন এই কালারটা নীলচে কালারটা দেখবেন তখনই বুঝতে পারবেন যে আপনি এটা ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা। হ্যাঁ, আর এটা মানে রেগুলার, এই যে হ্যাঁ এটা হলো রেগুলার, আপনি ভিতরটা হলো ফুড গ্রেড। ঠিক আছে, ফুড গ্রেড মেটাল ইউজ করা। এই ফ্রিজটা কিন্তু খুবই চমৎকার, অসাধারণ ফ্রিজ। আপনি পুরো 50-50 দেখেন, নরমাল ডিপ কিন্তু পুরো 50-50। হ্যাঁ, তো এই ফ্রিজটা এটা কোম্পানির মার্কেট প্রাইস কিন্তু 39,400 টাকা ভাই। হ্যাঁ, তো আমরা কিন্তু 39,400 টাকা নিচ্ছি না, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 31,500 টাকা। 31,500 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন আপনারা। হ্যাঁ, এরপরে দেখেন একটা মিরর ভিতরে আপনার খুবই চমৎকার পার্পল একটা ফুল দেওয়া। ঠিক আছে, খুবই চমৎকার একটা ফ্রিজ। এটা দেখেন কালারটা দেখেন খুবই চমৎকার, অসাধারণ, একদম পুরো 50-50 একটা ফ্রিজ থাকবে। এটা ভিতর অংশটা একটু দেখাই, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। এগুলো কিন্তু অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, অনেক বড়, যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। অনেক 50-50 দেখেন। আপনার প্রত্যেকটা ফ্রিজে লক দেওয়া থাকবে, এবং কি প্রত্যেকটা ফ্রিজের সাথে আইস ট্রে, ডিম ট্রে, খুসুনি সব দেওয়া আছে, লকের তালা চাবি দেওয়া আছে। ঠিক আছে, আচ্ছা, এটার প্রাইস কত আসবে? তো এই ফ্রিজটা আপনার 240 মিরর একটা ফ্রিজ, এটা কোম্পানি মার্কেট প্রাইস 40,400 টাকা। আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,300 টাকা। 32,300 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন আপনারা। আচ্ছা, ঠিক আছে ভাই, আমার কাছে এই কালারটা বেশি ভালো লাগছে, এই যে নীলটা। ভাই এটা কি মানে ডিজিটাল না? এটা খুবই চমৎকার একটা ফ্রিজ, যারা স্ট্যান্ডার্ড, যারা এক কালার ভিতরে চাচ্ছেন তারা কিন্তু ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, ব্লুর ভিতরে, মানে ব্লুর ভিতরে ব্ল্যাকের ভিতরে দেখেন একটা দাগ দেওয়া, দেখেন খুবই চমৎকার, অসাধারণ। আর এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ভাই, এই জন্যই বললাম এটা ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে ইউজ করা হয়েছে, খুবই চমৎকার। এটা ভীষণ আপনার খুবই অসাধারণ একটা ফ্রিজ। দেন আপনি এই জায়গাতে দেওয়া আছে পোষ, ঠিক আছে, এবার সুপার কুল, এবার এনার্জি সেভিং, এর কিন্তু সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আপনি ডিপে কত টেম্পারেচার আছে এবং নরমালে কত টেম্পারেচার সব দেখতে পারবেন। ঠিক আছে, হ্যাঁ। তো আপনার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমাদের 100 মানে প্রত্যেকটা টেম্পারিং গ্লাস ইউজ করা, যেটা আপনার বাড়ি মারলেও ভাঙার কোনো ভয় নাই, ভাঙার কোনো ভয় নাই। এর ভিতরে শুধু দেখাই, দেখেন। আচ্ছা, এই দেখেন ওইটা আছে না, আপনি বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন, আবার এই দেখেন ডিপেও ভিতরেও কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, ভিতরে কন্ট্রোল করতে পারবেন, দুই ধরনের সিস্টেম আছে, তাহলে বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন, ভিতরে কন্ট্রোল করতে পারবেন। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আইসটে, ডিমটে দেওয়া আছে, এবং এটা কিন্তু নিচে কিন্তু ডিপ অংশ আপনার ড্রয়ার থাকবে। আপনি চাইলে ড্রয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। হ্যাঁ, আবার আপনারা অনেকে বলে যে ভাই এটা কি ভেঙে যাবে কিনা, ভাঙার কোনো ভয় আছে কিনা, আপনি কিন্তু হালায় দেখতে পারবেন। ঠিক আছে, ভাঙার কোনো ভয় নাই। ঠিক আছে, আপনি ফালায় দেখতে চেক করতে পারবেন। ঠিক আছে, তো আমাদের যে ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এটা ভাঙার কোনো ভয় নাই, আপনি দেখে পারচেজ করতে পারেন আমাদের কাছ থেকে। অনেকেই ড্রয়ার পছন্দ করে, কিন্তু অনেকে বলে যে ভাই যদি ধুইতে যায় ভেঙে যায় তাহলে কিরকম হয়, তো আমাদের কিন্তু ভাঙার কোনো ভয় নেই। আপনি ঠিক আছে নিতে পারবেন নিশ্চিন্তে। এটার প্রাইস কত আসে ভাই? এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 42,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,000 টাকা। 34,000 টাকায় ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। ঠিক আছে, তারপরে দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ, এটা ব্ল্যাক এর রেড এর ভিতরে, মানে রেড কালার ভিতরে, এটা মানে মেরুন কালার ভিতরে খুবই চমৎকার ফুল দেওয়া, খুবই চমৎকার ফুল দেওয়া, অসাধারণ এই ফ্রিজটা। আপনার এটা কিন্তু আপনার 262 মডেল। হ্যাঁ, ও আচ্ছা, 262 মডেলই কি 262 লিটার? হ্যাঁ, না, এটা 271 লিটার, মানে গ্লুজ ভলিউম আর নেট ভলিউম। আচ্ছা, নেট ভলিউমটা লাগে 262 আর গ্লুজ ভলিউম 271। হ্যাঁ, খুবই চমৎকার ফ্রিজটা। আপনারা দেখেন ভিতর অংশটি দেখাই, পুরো 50-50, খুবই সুন্দর কিন্তু এই ফ্রিজ। হ্যাঁ, খুবই চমৎকার। যদি আপনাদের বাজেট থাকে এই ফ্রিজগুলি নিয়েন, আমার কাছে মনে হয় যে আপনাদের 10-15 বছরে ফ্রিজ আর হাত দেওয়া লাগবে। ভাই 10 বছর তো গ্যারান্টি দেওয়া আছে, 20 বছর আল্লাহর রহমতে কোনো এটা কোনো হাত দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। ঠিক আছে,
কারণ যেহেতু এটা 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে, হ্যাঁ, আর 600 গ্যাস, আপনার কোনো নিশ্চিন্তে ইউজ করবেন, কোনো সমস্যা নাই। এমনকি প্রাইস কত আসে? এটা কোম্পানি মার্কেট প্রাইস হলে কি আপনি 41,100 টাকা। আচ্ছা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,900 টাকা। 32,900 কোন চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। সেম আরেকটা ফ্রিজ দেখেন ব্লু কালারের ভিতরে, এই চমৎকার আরো সুন্দর। এই ফ্রিজটাও নিতে পারবেন, এটাও কিন্তু দাম কম আছে। এটাও 262 জিডি মডেল, ব্লুর ভিতরে সাদাটা ফুল দেওয়া, খুবই চমৎকার, অসাধারণ। ভিতর অংশটা একটু দেখাই, দেখেন, এই দেখেন, অনেক জায়গা, পুরো 50-50, অনেক জায়গা, অনেক পুরো 50-50 দেখছেন, হ্যাঁ, পুরো 50-50। এগুলো নিতে পারেন আপনারা। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 41,100 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,900 টাকা। 32,900 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। তারপরে আমরা আরেকটা ফ্রিজ, এরপরে দেখেন রনি রহমান ভাই, যারা একটু বড় চওড়া ফ্রিজ চাচ্ছেন, যে ভাই আমার একটা নতুন কালারের, নতুন ব্ল্যাক এর ভিতরে ফুল চাচ্ছি, আবার 2024 এর হইতে হবে, হ্যাঁ 24 হইতে হবে, তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের একদম শেষ দিক দিয়ে ফুলটা আসছে, একদম চমৎকার 21 ফেব্রুয়ারির সময় কিন্তু এই ফুলটা আমাদের কোম্পানি আমাদের জন্য তৈরি করা হয়েছে। এটা ফ্রিজটা অনেক প্রিমিয়াম, অনেক চমৎকার। এটার ফ্রিজটা একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন তো কোন দিকে কমতি আছে ফ্রিজটা, উপরেরটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, হ্যাঁ, অনেক জায়গা, অনেক স্পেস, মানে কোন জায়গায় কমতি আছে আমি এটা জিজ্ঞেস করলাম দর্শকদের, বুঝছেন, এই ফ্রিজটা দেখেন অনেক স্পেস। তো এই ফ্রিজটা আপনার 305 জিডি মডেল, হ্যাঁ, এটা গ্লুজ ভলিউম 324 লিটার। আচ্ছা, খুবই চমৎকার, ব্ল্যাক এর ভিতরে ফুলটা 305 লিটার, এটা কিন্তু গ্লুজ ভলিউম হলো 324 লিটার। আচ্ছা আচ্ছা, তো এটা 305 মডেল বললেই হবে। আমাদের ফোন দিয়ে যদি আপনি বলেন 305 ভিতরে ভাই কি কি কালার আছে দেখেন, তারা কিন্তু দেখে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে লক করতে পারবেন। আর যারা অবশ্যই এসে দেখে নিতে চান, অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমটা মিরপুর কালসি বাস স্ট্যান্ড থেকে পূর্ব সাইডে একদম মেইন রোডে আমাদের শপটা, ঠিক আছে, মানে ফ্লাইওভারের অপোজিট, হ্যাঁ, ফ্লাইওভার মানে প্রধানমন্ত্রী খেলা 16 বিঘা খেলা মাঠের ঠিক উল্টা পাশে আমাদের শপটি, ভীষণ শোরুম অফিশিয়াল। জি, তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 46,100 টাকা। আচ্ছা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36,900 টাকা। 36,900 টাকা চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। যারা আছে অনেক জয়েন্ট ফ্যামিলি, যারা অনেক বড় ফ্যামিলি, তারা কিন্তু এই ফ্রিজটা পাস করতে পারেন আমাদের কাছ থেকে। অনেকে চান যে একটা ফ্রিজের সাথে একটা ডিপ কিনবে, ওটার আর দরকার নাই ভাই। আপনার এক কথায় এই ফ্রিজ নিলে আপনার আশা করি কোনো ডিপ লাগবে না। সামনে যেহেতু রমজান চলে আসছে, এমনকি আপনার চলে আসতেছে আবার কুরবানি, হ্যাঁ, আপনার এক্সট্রা কোনো ডিপ কেনার কোনো প্রয়োজনই নাই। দেখেন, এই দেখেন জায়গা, দেখেন এখানে বলেন একটা ডিপ ফ্রিজ আপনি এর ভিতরে ভরে রাখতে পারবেন। দেখছেন, আমি কিন্তু প্রায় 6 ফিট থেকে 1 ইঞ্চি কম আর কি। আপনি দেখেন আমার থেকে বড়, পুরো আমি কিন্তু ঢুকে গেছি ফ্রিজের ভিতরে, ঠিক আছে। এটা বিশাল ফ্রিজ, এটা বিশাল ফ্রিজ, আপনারা খেয়াল করেন, অনেক স্পেস, অনেক জায়গা। দেখেন এটার প্রাইস কত আসবে? হ্যাঁ, এটা দেখেন আপনার, এটা কিন্তু ডিপের ডোরের ভিতরে দেন পকেট দেওয়া আছে, খুবই চমৎকার। এমনকি নরমাল ডোরের ভিতরে কিন্তু পকেট দেওয়া আছে, চাইলে আপনি অনেক কিছু রাখবেন, ডিম রাখতে পারবেন, কোটা, অনেক বোতল, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে। তো এই ফ্রিজটা আপনি দেখেন ভাই, নিচে যদি আপনি ডয়ারটা দেখেন, এটার যে ভেজিটেবল যে ডয়ারটা, গ্রাফিক্সটা খুবই চমৎকার, এটা কিন্তু গ্লাস, এটা গ্লাস, জি গ্লাস। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 51,900 টাকা ভাই, হ্যাঁ, 51,900 টাকা। ডিসকাউন্ট দিয়ে কত আসবে? আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 41,500 টাকা। 41,500 টাকা, এত বড় ফ্রিজ, চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন আপনারা। তো দেখেন, বিশাল ফ্রিজ, এটাই ভীষণের সবচেয়ে বড় ফ্রিজ, জি, হ্যাঁ। মানে সিঙ্গেল এর ভিতরে যারা বড় চাচ্ছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। এই ফ্রিজটা কিন্তু সচরাচর কারো কাছে পাবেন না, একমাত্র আমাদের শোরুমে আছে, ঠিক আছে, আপনারা আসলে দেখে নিতে পারবেন। আচ্ছা, সো মোটামুটি তো ভাই আমরা সব ফ্রিজ দেখলাম, জি, হ্যাঁ। সো আপনাদের অ্যাড্রেসটা আরেকবার একটু দিয়ে দেন। হ্যাঁ, আমাদের শোরুমটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের শোরুমটা মিরপুর কালসি মোড় থেকে পূর্ব সাইডে হারমোলা ফ্লাইওভার ঠিক উল্টা পাশে আমাদের শপটি। যদি কেউ চিনতে ভুল করেন, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, চাইলে আমাদেরকে লোকেশন দেখেও আসতে পারবেন। আমাদের লোকেশনও দেওয়া আছে, আপনার মিরপুর কালসি মোড়, হ্যাঁ, আপনার ভীষণ মিরপুর কালসি মোড় লেখা, ঠিক আছে। অথবা যদি আপনি হোয়াটসঅ্যাপে আমাকে লক করেন, আমি যদি হোয়াটসঅ্যাপে আপনাকে লোকেশনটা দিয়ে দিই, লাইভ লোকেশন, আপনি দেখে চলে আসতে পারবেন।